মেঘালয়ের পাদদেশে মেঘালয় পাহাড় ঘেঁষে অবস্থিত এক জাদুকরী নদী, যার নাম জাদুকাটা নদী বা যদুকাটা নদী, আবার কেউ জাদুকাটা রক্তি নদী বলেও চিনে থাকে। এটি বাংলাদেশ ভারতের একটি সীমান্ত নদী। নদীটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সুনামগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 37 কিলোমিটার, গড় প্রস্থ 57 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড জাদুকাটা নদী প্রদত্ত পরিচিতি উত্তর নম্বর পূর্বাঞ্চলে নদী নং 27 বলে দিয়েছেন। জাদুকাটা নদীর গভীরতা 8 মিটার, অববাহিকায় আয়তন 125 বর্গ কিলোমিটার। এই নদীতে সারা বছরই পানি প্রবাহ থাকে। মেঘালয়ের পাহাড় থেকে প্রবাহিত পানি এই নদীকে সচল রাখে, তবে সাধারণত স্বল্প বন্যায় নদীর দুকুল প্লাবিত হয়। দেশের খনিজ শিল্পে এই নদী ব্যাপক ভূমিকা পালন করে। কয়লা উত্তোলন, পাথর উত্তোলন, এমনকি বালি উত্তোলন পর্যন্ত হয়ে থাকে এই নদী থেকে। জেলে জীবন্ত জাদুকাটা নদীর মাছের উপর নির্ভরশীল। দর্শক, জাদুকাটা নদী এক এক সময় এক এক রূপ ধারণ করে। বর্ষায় একুল ওকুল পুরোটাই পানিতে টইটুম্বর, আর শীতকালে পুরো নদীটাই একদম খালি থাকে। নদীর পাশ দিয়ে এক স্বচ্ছ পানির প্রবাহ চলে। পানি এতই স্বচ্ছ যে নদীর তলায় কি কি আছে 100 ফুট উঁচু থেকে স্পষ্ট দেখা যায়। দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জাদুকাটা নদী থেকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি বর্তমানে সেটা হচ্ছে বারিকটিলা, আর ঠিক তার পাশেই জাদুকাটা নদী। দর্শক, শুধু এখানে আসলে আপনি সাময়িকের জন্য দুনিয়াবি সব কিছু ভুলে যাবেন। পরিবেশটা দেখুন। এই জায়গা থেকে ঠিক মেঘালয় পাহাড়গুলো কিভাবে আমরা উপলব্ধি করছি, আমরা কিভাবে এনজয় করছি। দেখুন, মেঘালয়ের পাহাড়গুলো মনে হচ্ছে চাইলে হাত দিয়ে ধরতে পারবো। ঠিক তার নিচেই জাদুকাটা নদীর বিশাল চর, সাদা বালিতে ভরা। ঠিক কিনারা দিয়ে কিছু জায়গা রয়েছে যেখানে স্বচ্ছ পানির লহর বয়ে চলছে। মেঘালয় থেকে পানিটা ঝর্ণার মাধ্যমে নেমে জাদুকাটা হয়ে এদিকে মিশে যায়, রক্তি হয়ে বের হয়ে যায়। আসলে জাদুকাটা নদীটি এক পর্যায়ে গিয়ে রক্তি নাম নিয়েছে। দর্শক, সুনামগঞ্জ সবসময় উপভোগের। কি বর্ষা, কি শীত, কি বসন্ত, আপনি যে কোনো সময় আসবেন সুনামগঞ্জকে কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। যেমন এই জাদুকাটা নদীতে বর্ষাকালে প্রচুর পানি থাকে, টাঙ্গুয়ার হাওরে প্রচুর পরিমাণে পানি থাকে। এই সময় আসলে দেখবেন ধান লাগানো হচ্ছে, আর এই প্রকৃতিটা দেখতে পাবেন যে জাদুকাটা নদীর মাঝখানে বিশাল চর আর কিছু অংশ দিয়ে স্বচ্ছ পানি বয়ে চলছে।